গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজ হচ্ছে দ্বিতীয় দিন, সেকেন্ড ডে পুরীতে। সকালটা ভেবেছিলাম সানরাইজ দেখে হবে, কিন্তু সবাই মানে মারাত্মক লেভেলে ঘুমিয়ে পড়েছি, যাকে বলে ঘুম ভেঙেছে সকাল 7টা। তো ততক্ষণে সূর্যি মামা উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখন প্রায় ঘড়িতে বাজে 8:30। আমাদের জাস্ট চা কমপ্লিট হলো। এখন যাচ্ছি এই সামনে একটু নিজের সকালবেলায় সমুদ্রটা দেখবো। দিনের বেলায় যে কটা মার্কেট থাকবে, খোলা থাকবে, সে কটা মার্কেট একটু দেখার ইচ্ছা আছে। আর তার সাথে তোমাদেরকেও সকালবেলায় সমুদ্র কেমন লাগে একটু দেখাবো। তোমরা সবাই এর মধ্যে অনেকেই পুরী বহুবার এসছো, কারণ পুরী হচ্ছে বাঙালিদের দ্বিতীয় ঘর। আর আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো দেখতে থাকো আজকের ব্লগটাকে। এখন বাজে 8:30, কিন্তু 8:30 9টা এরকম হবে, কিন্তু রোদ দেখে বোঝার উপায় নেই যে এতটা এখনো অত বেলাও হয়নি, কিন্তু রোদ এখানে মারাত্মক লেভেলের। তো প্রথমে চলো তোমাদেরকে সমুদ্রটা দেখাই। অনেকক্ষণ ধরে পিচের সামনে ঘুরেছি, এখন পেয়েছে মারাত্মক লেভেলের খিদে। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, চা বিস্কুট ছাড়া। দেখা যাক এখানে কি খাবার পাওয়া যায়। টেস্ট কেমন? খুব নরম আছে, তরকারিটাও খুব টেস্টি আছে। বাজে বেলা 1টা। লাঞ্চ অর্ডার করা হয়েছে, লাঞ্চ এখনো এসে পৌঁছায়নি। তো আমি ভাবলাম ততক্ষণ তোমাদের এই পুরো যে রুমটাতে আমরা আছি সেটা কিরকম দেখতে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এইটা হচ্ছে মেইন এন্ট্রেন্স, ঠিক আছে। এখানে একটা কাঠের ক্যাবিনেট মতো করা আছে, এখানে আমরা সমস্ত লাগেজগুলো রেখেছি।
প্লাস এখানেও জামা কাপড় রাখার জায়গা আছে পুরো রেজিমেটা। তো ঢুকতে ফার্স্ট আছে ওয়াশরুম, ঠিক আছে, ওয়াশরুমটা আমি দেখাচ্ছি পরে। আর এখানে একটা ফুল লেন্থ মিরর আছে, এখানে একটা মানে ডাস্টবিন, আর এখানে জুতো টুতো রাখার একটা জায়গা আছে। আমরা যেটা মেনলি বুক করেছি এটা 4 বেডের রুম। এখানে হচ্ছে গিয়ে দুটো বেড আছে, এই দুটো বেডের পাশে এইরকম টেবিল আছে। এখানে একটা ইন্টারকম আছে, রুম সার্ভিস বা ফুড যাবতীয় যা কিছু অর্ডার দেওয়ার জন্য একটা ইন্টারকমের ব্যবস্থা আছে। এখানে টুকিটাকি মেডিসিন, একটা মেনু কার্ড এখানে রাখা আছে, হোটেল থেকেই দিয়ে দেয়। আর ওই পাশে যে একটা ফ্ল্যাক্স আছে আর 4টে গ্লাস রাখা আছে। এখানে আবার একটা টেবিল রাখা হয়েছে, ঠিক আছে, এখানে আবার একটা টেবিল রাখা হয়েছে। নিচে অনেকটা জায়গা আছে, এখানে আমরা আমাদের ট্রলিটাকে রেখেছি। এখানে 4টে টাওয়াল দেওয়া আছে, প্রত্যেকদিন এই টাওয়ালগুলো চেঞ্জ করে দেওয়া হয়। এখানে হচ্ছে একটা ড্রেসিং টেবিল দেওয়া আছে, ড্রেসিং টেবিলে এখানে যাবতীয় টুকিটাকি সাজের জিনিস, এখানেও একটা মিরর দেওয়া আছে। ঠিক পাশে আর একটা টেবিল আছে, একটা বড় টিভি দেওয়া আছে, এখানে একটা ইলেকট্রিক কেটেল দেওয়া আছে, 4টে কাপ দেওয়া আছে। আর তার ঠিক নিচেই একটা মিনি ফ্রিজেরও ব্যবস্থা রয়েছে, একটা মিনি ফ্রিজের ব্যবস্থা রয়েছে। কেউ যদি ঠান্ডা জল টল বা খাবার টাবার কেউ কিছু রাখতে চাও তাহলে সেটা তোমরা রাখতে পারো। এটা হচ্ছে একটা পুরো জানলা, ঠিক আছে, সি বিচের যে পুরো ভিউটা মানে খুব ক্লিয়ারলি দেখা যায়। এখানে একটা গার্ডেন টাইপ দেয়া আছে, এখন এখানে মারাত্মক রোদ আসছে সেই কারণে এটা এখন পুরোটা ফেলা আছে। এবার আমি তোমাদেরকে দেখে দিচ্ছি ওয়াশরুমটা কিরকম আছে। এই যে দেখতে পাচ্ছ এটা ওয়াশরুম, কোমোড আছে, স্নানের জায়গাটা টোটালি আলাদা, একটা শাওয়ার আছে, এখানে একটা হ্যাঙ্গার টাইপসের করে দেওয়া আছে। এই হচ্ছে পুরো স্নানের জায়গাটা, একটা বালতি আর একটা মগ দেয়া আছে। আর ঠিক তার উল্টো দিকেই আর একটা বড় মিরর দেয়া আছে, এখানে বেসিন আছে। এখানে হোটেল থেকেই পেস্ট, তারপরে টুথব্রাশ, সাবান সমস্ত কিছু দিয়েছিল, কিন্তু এখানে আমরা আমাদের পার্সোনাল জিনিস ক্যারি করছি, সেটাই এখানে আপাতত রাখা আছে। এই হচ্ছে একটা ফুল লেন্থ মিরর। এছাড়া সারাক্ষণ জেনারেটর আর গরম জলের ব্যবস্থাও করা আছে। এই হলো টোটাল হোটেল সিগালের একটা 4 বেডের বেডরুমের টোটাল রিভিউ। এছাড়া এই হোটেলের মধ্যে তোমাদের ফ্রি ওয়াইফাই এর সুবিধা আছে, নিউজ পেপার আছে, প্রত্যেকদিন সকালে এসে নিউজ পেপার দিয়ে যায় যে রুম সার্ভিসের লোক থাকে সেই। এছাড়া রুম সার্ভিস করে দেওয়ার টোটাল চাদর টাদর সমস্ত কিছু ক্লিন করে, ঘর ওয়াশরুম সমস্ত কিছু পরিষ্কার করে দিয়ে যায়। এছাড়াও রয়েছে কার পার্কিং এর সুবিধা, নিচে রেস্টুরেন্ট আছে, তোমরা কেউ চাইলে রেস্টুরেন্ট থেকেও খাবার এনে খেতে পারো, কেউ রুমেও খেতে পারো। আর এখানে যে রিভিউটা আমি শেয়ার করছি সেটা টোটালি আমার নিজস্ব রিভিউ। এবার মানুষের মাইন্ড, মানুষের চয়েস ম্যান টু ম্যান ডিপেন্ড করে। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই তোমাদেরকে বলেছি। হ্যাঁ, একটা জিনিসের লিটল কারেকশন বলবো না, একটু দরকার ছিল, সেটা হচ্ছে একটা ব্যালকনি যদি থাকতো, কারণ এখানে জামা কাপড় মেলার খুব অসুবিধা। বাইরে একটা জায়গা আছে যেখানে জামা কাপড় মেলা যায়, বাট সেখানে সবাই জামা কাপড় মিলছে, জায়গাটা একটুখানি মেস মতো আছে, তো সেই কারণে একটুখানি অসুবিধা হচ্ছে। আদারওয়াইজ কোনো অসুবিধা না, সেটা নেগলেক্ট করাই যেতে পারে। এখানে সব থেকে বড় প্লাস পয়েন্ট যেটা আমি অবশ্যই বলতে চাইবো, এখানকার স্টাফেদের ব্যবহার, প্রত্যেকটা স্টাফেদের ব্যবহার মানে সত্যি বলছি অমায়িক, মানে বলে হয়তো কতটা বোঝাতে পারবেও জানি না। এরা কিন্তু খুব ভালোভাবে মানে যে অতিথিরা আসে, যে গেস্টরা বাইরে থেকে আসে, তাদেরকে আপন করে নেয়, ঠিক যেন তাদের দেশে বা তাদের ঘরেতে কোনো লোক এসছে। আমরা যেমন আমাদের ঘরেতে লোকজন এলে যেরকমভাবে আপ্যায়ন করি, আতিথেয়তা করি, তারাও ঠিক সেরকমভাবেই করছে। গুড ইভিনিং, এখন হচ্ছে বিকাল 6:30। এখন আমরা যাচ্ছি সমুদ্রের ধারে, একটু বসবো, একটু আড্ডা মারবো, দোকান টোকান ঘুরবো। আর আজকে আমার মায়ের শরীরটা ঠিক আছে, তো সেই কারণে মাও আমাদের সাথে যাচ্ছে। তাহলে চলো দেখতে থাকো ব্লগটাকে।
বলো কেমন লাগছে? এখন চেয়ারে আরাম করে বসো। তোরা বস, একটু পরে বসছি। সত্যি কথা বলতে কালকে এসছিলাম ঠিকই, কিন্তু কালকে মা আসতে পারেনি, তো ভালো লাগছিল না। আজকে মা এসছে, মোটামুটি বসারও অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি। পায়ে একটু কষ্ট আছে ঠিকই, কিন্তু এসছে যখন এখানে একটা চেয়ার, সুন্দর বসার ব্যবস্থা আছে, একটা চেয়ার ঠিক করে দিয়েছি। আজকে খুব ভালো লাগছে, সবাই মিলে এসছি, সবাই মিলে একসাথে না ঘুরলে না ঠিক ভালো লাগে না। আচ্ছা, বাঙালি আলটিমেট বাঙালি হয়। এখন আমরা দুজনে এই সাইডে আছি, এখন আমরা দুজনে জাস্ট গুগল ম্যাপটা অন করে চলেছি বিরিয়ানির খোঁজে। এখানে দাদা বৌদির বিরিয়ানি কোথায় আছে, তো আমার বোন ওই লোকেশান, গুগল লোকেশান ওয়াইজ আমরা এখন হাঁটছি দাদা বৌদির বিরিয়ানির খোঁজে। এখন আমরা কাকাতুয়া খাজার দোকানে এসেছি। বেচারা টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে, তাও এক চোখে সে দেখছে কে এসছে। হ্যালো হ্যালো, 200 টাকা দিয়ে দাও দাদা। 200 টাকা 1 কিলো? আমি 200 গ্রাম। 200 গ্রাম? আচ্ছা ঠিক আছে। বৌদির বিরিয়ানি খোঁজ করতে করতে তো কি বলবো, ব্যাপারটা যা হলো সেটা আর বলার মতো নয়। গুগলে সার্চ করলাম দাদা বৌদির বিরিয়ানির লোকেশানও দিল, সেই লোকেশানে পৌঁছালামও, লাস্টে দেখতে পেলাম ওটা দাদা বৌদির রেস্টুরেন্ট। কোনো দাদা বৌদির বিরিয়ানি এখানে আমরা পেলাম না, হয়তো আছে জানি না, বলতে পারবো না। তো ওখান থেকে ব্যাক করে হোটেল রুমে এখন চলে এসেছি, রাত 10:30 প্রায় বাজে। আর হোটেল থেকে অর্ডার করলাম 2 প্লেট নুডলস অর্ডার করলাম। তো এইটা ডিনারটা কমপ্লিট করব, আর রাত্রে আজকে সারাদিনের যে ব্লগটা শ্যুট করেছি সেটাকে এডিট করব, তারপরে শুয়ে পড়বো। এইভাবে আজকে দিনটা কেটে গেল। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে কি, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক দিও, কারণ লাইকে, কমেন্টে বা শেয়ারে এমন কিছু এসে যায় না, বরঞ্চ তোমাদের একটা লাইকেতে আরও উৎসাহ পাই যে যাতে নেক্সট ভিডিও বানাতে পারি। তো তাহলে চলো, সাথে থাকো, দেখতে থাকো আগামী দিনের ব্লগগুলোকে। যেরকম যেরকম পারবো তোমাদের সাথে সব শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।